হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু জুনারা ফ্যামিলি। আজকে আমরা 3 দিন পর বের হলাম, ঘরবন্দি ছিলাম। এখন পুরা ফ্যামিলি বের হলাম, কিছু বাজার করতে হবে। ঘরে আমাদের যে খাবার আছে তা মোটামুটি চলবে, কিন্তু বাচ্চাদের খাবার নাই বললে চলবে। তাই বাচ্চাদের খাওয়ার জন্য এই ইমার্জেন্সি তো বের হতে হলো। দেখতে পাচ্ছেন চারিদিকে স্নো আর স্নো। আমরা এখন চলে আসলাম ওয়ালমার্ট, অর্থাৎ গ্রোসারি স্টোর। এটাকে বলে সুপার ওয়ালমার্ট। এখানে আপনি সব ধরনের জিনিস পাবেন, A to Z। একদিকে যেরকম বেকারি স্টাফ, ফলমূল, শাকসবজি পাবেন, অন্যদিকে কাপড় চোপড়, ওষুধ, গার্ডেনের জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র এবং টিভি, VCR হতে শুরু করে, অর্থাৎ একটা সংসার পরিচালনা করার জন্য যে জিনিসগুলো দরকার, এই জিনিসগুলায় এই কোম্পানি মানুষের সুবিধার জন্য নিয়ে আসে। আমরা ওখান থেকে কিনে নিয়ে আমরা ব্যবহার করি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এটা যারা আমেরিকা বা কানাডা বা ইউরোপে আছেন তারা জানবেন। ওয়ালমার্ট বর্তমানে সারা পৃথিবীতে 29 নম্বর বিজনেসম্যান, অর্থাৎ সে ছোটোখাটো কোনো কোম্পানি না, অনেক বড় কোম্পানি। সিরিয়ালি হিসাব করলে তার স্থান 29। এবং কি এখানে আপনারা শুনলে খুশি হবেন, আমাদের অনেক বাংলাদেশি জিনিসপত্র, কাপড় চোপড় এই ওয়ালমার্টে পাওয়া যায়। আর এটা হচ্ছে ডেকোরেশন সাইট। আমার ওয়াইফ অর্থাৎ জান্নাত, সে যখনই এই ওয়ালমার্ট বলেন যায়, সে চেষ্টা করে ঘরের ডেকোরেশন কিছু একটা দেখার জন্য। এটা হচ্ছে বাইরের দিক। এটা এখানে স্নোর উপর সল্ট দেওয়ার পর যখন গাড়ি চলাচল করে, স্নোটা মেল্টেড হয়ে যায়, অনেকটা কাদা মাটির মতো। যার কারণে এই কাদা মাটির উপরে একটু চলতে ফিরতে খুব বাচ্চারা খুব খুশি ও আনন্দ পায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার মেয়ে আনন্দ পাচ্ছে। আর এটা হচ্ছে একটা ডিপার্টমেন্টাল স্টোর। এটা অনেক বড় স্টোর। এটা হলো হোলসেল মার্কেট, অর্থাৎ আমেরিকাতে 3টা হোলসেল মার্কেট আছে। একটা হচ্ছে স্যামস ক্লাব, আরেকটা হচ্ছে কস্কো, আরেকটা হচ্ছে বিজে। এই হোলসেল মার্কেটগুলার সিস্টেম হচ্ছে, আপনি ওদের একটা আইডি কার্ড বানাতে হবে, অর্থাৎ ওই কোম্পানির একটা কার্ড নিতে হবে পয়সা দিয়ে কিনে। এটা 2 ধরনের কার্ড আছে, পার্সোনাল কার্ড অথবা বিজনেস কার্ড। আপনার যদি বিজনেস থাকে, ছোটোখাটো কোনো বিজনেস থাকে, গ্রোসারি স্টোর থাকে, আপনি ওই বিজনেসের থ্রুতে আপনি বিজনেস কার্ড করতে পারেন, অথবা আপনি পার্সোনালভাবেও একটা কার্ড তৈরি করতে পারেন। কার্ড তৈরি করার উপকারিতা হচ্ছে, আপনি দেখেন এখানে প্রত্যেক জিনিস কম দাম, এবং কি এই জিনিসগুলো অত্যন্ত ভ্যালুয়েবল এবং কি টেকসই। তো প্রত্যেক জিনিসের সাথে 2 টাকা, 5 টাকা, 4 টাকা সেল থাকে, যেটা বাইরে থেকে অনেক কম দাম। তো এই জন্য পুরো বছর আপনি যখন এই কার্ডটা ইউজ করবেন, এই হোলসেল মার্কেট থেকে বাজার করবেন, ইন অ্যাভারেজে বেশ একটা পয়সা আপনি সেভ করতে পারবেন। তাই অনেকে পার্সোনালভাবে অথবা বিজনেস থাকলে তো অবশ্যই বিজনেসের থ্রুতে এখানের হোলসেল মার্কেটের কার্ড তৈরি করে। এবং কি এই মার্কেটটার উপকারিতা হচ্ছে অনেক বেশি, অর্থাৎ অনেক বেশি জিনিস আপনি কম দামে পাচ্ছেন। সাধারণত এই মার্কেটগুলোতে, এই ডিপার্টমেন্টাল স্টোরে অনেক লোক থাকে, আজকে তুলনামূলক অনেক কম। এর কারণ হচ্ছে, এখানে স্নো ইমার্জেন্সির কারণে শুধু হাতে গোনা কয়েকজন লোক ছাড়া, আর এমপ্লয়ি ছাড়া তেমন কোনো মানুষ নেই। আপনারা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা, সে ডিগবাজি খাচ্ছে। সে হচ্ছে সিরিয়া। আমি তার সাথে কথা বলেছি, সে সিরিয়া থেকে আসা
এমনকি সে আমি যখন তার ভিডিওটা করি সে খুব পছন্দ করছে, এই জন্য সে আবার জিজ্ঞাসা করতেছে আমি কি আরও একটা ডিগবাজি খাবো। আমি বলছি হ্যাঁ দাও, তো সে আবার দিতে শুরু করছে। তো বন্ধুরা, এরপর আমরা যখন বের হলাম তখন দেখলাম একটা দৃশ্য সত্যি অসাধারণ। এই স্নোগুলা পার্কিং লট ক্লিন করে পাহাড় মতো তৈরি করে রাখছে, আর এই সাদা পাহাড়ের স্নো পাহাড়ের উপরে সাদা মেঘ, ব্লু আকাশ, মনে সূর্য অস্ত যাচ্ছে, মানে দৃশ্যটা অসাধারণ, এক বাক্যে বলা যায় অসাধারণ। তাকিয়ে থাকতে মন চায়। ইমার্জেন্সি কষ্টের ভিতরে এই দৃশ্যটা যখন দেখলাম কিছুক্ষণ যেন হারিয়ে গেলাম। সত্যি ক্যামেরাতে কতটুকু আসছে, কতটুকু আপনাদেরকে আমি দেখাতে পারছি জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। সাদা আর সাদা, তার মধ্যে সাদা পাহাড়, এর উপরে আকাশ, অসাধারণ। বন্ধুরা, এখান থেকে আমরা বাড়ির দিকে রওনা হলাম। পথের মধ্যে আমরা দেখতে পারলাম যে একটা হসপিটাল নয়, একটা ক্লিনিকের মতো একটা জায়গা। সেখানে দুই পাশে ওই পাতাবিহীন গাছগুলোর মধ্যে তারা ডেকোরেট করে রেখেছে। তা আমরা ওই একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সব গাছগুলা পাতা নেই, কিন্তু একটা জায়গাতে আসার পর দেখলাম যে ওই গাছগুলোর একটা পাতাও পড়ে নাই। একটা আশ্চর্য না? সত্যি একটা আশ্চর্যের ব্যাপার। সমস্ত গাছের পাতা ঝরে গেছে, কিন্তু একটা গাছ আছে তার একটা পাতাও ঝরে নাই। আর ওই গাছটাকে বলে এখানে ক্রিসমাস ট্রি। আপনারা দেখেন সবুজ আর সবুজ, তার একটা পাতাও ঝরে নাই, তার গায়ের উপর স্নো পড়ে আছে, কিন্তু সে একটা সবুজ পাতাও তার ঝরে পড়ে না। এটা অত্যন্ত শক্ত একটা গাছ এবং অনেক সুন্দর। অনেকে বাড়ির সামনে এবং ক্রিসমাসের সময় প্রত্যেকে প্রায় তার বাড়ির ভিতরে এটা সেলিব্রেট করে। এটা একটা ক্রিসমাস ট্রি। বন্ধুরা, এরপরে আমরা এখান থেকে আমরা চলে আসলাম আমাদের বাসায়। বাসায় এসে আমি আপনাদেরকে দেখাবো আমরা আজকে কি গ্রোসারি করেছি। দেখেন, সেটা হচ্ছে এখানে অনেকগুলা গ্রোসারি দেখতে পাচ্ছেন, মোস্ট অফ কিন্তু আমাদের বাচ্চার জন্য। এর মধ্যে দুইটা জিনিস একটা উল্লেখযোগ্য, সেটা হচ্ছে মিল্ক এবং আরেকটা হচ্ছে পিজা ডেকোরেট। বন্ধুরা, মূলত আদি থেকে এখন পর্যন্ত মানুষ যে ন্যাচারাল অর্গানিক পছন্দ করে, এখনও সে অর্গানিকের ভ্যালু আছে। সারা পৃথিবীতে মানুষ এখন অর্গানিক খুঁজছে এবং অর্গানিক খাওয়ার চেষ্টা করছে। এর একমাত্র কারণ হচ্ছে পৃথিবী যেভাবে আপডেট হচ্ছে এবং যত দিন যাচ্ছে মানুষ কিন্তু তার টেকনোলজি আপডেট হচ্ছে, সাথে সাথে মানুষ ভাবছে খাওয়া দাওয়া আপডেট, যার ফলে এখন দেখবেন বাজারে পিজা, ফ্রাই এবং ফাস্টফুড টাইপের অনেক জিনিস পাওয়া যায় এবং এটা খেতে অনেক সুস্বাদু, অনেক মজা, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য আসলে ক্ষতিকর। কারণ মানুষ যে ন্যাচারাল, ঠিক আপনি যখন ন্যাচারাল জিনিস খাবেন ওইটা আপনার শরীরের জন্য অনেক ভালো। তাই এখানে যে দুধটা দেখছেন সেটা হচ্ছে একদম আমাদের দেশের, ছোটোবেলা আমরা যখন দুধওয়ালা আসতো, একদম পিওর ন্যাচারাল দুধ, যেটা ঘাস ফিড, অর্থাৎ ঘাস খেয়ে যে গরুটা দুধ দেয় সেটা হচ্ছে ঘাস ফিড। আর পাশে যে দেখতে পাচ্ছেন আরেকটা মিল্ক, সেটা হলো হোল মিল্ক, সেটা কিন্তু ঘাস ফিড না। এরকম একটা গ্যালন দিয়ে আমি ওইরকম 2টা গ্যালন কিনতে পারবো, এইরকম 2টা গ্যালন। দেখেন, তার কারণ এটার দাম বেশি। একটা কথা আছে না, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আর এটা হচ্ছে সয় মিল্ক, এটা আমার বড় ছেলের পছন্দ, সে নিয়েছে। আর এখানে যে বাটার দেখতে পাচ্ছেন, এই বাটারগুলো কিন্তু ঘাস ফিড বাটার। এর মধ্যে আরেকটা বাটার আমার বড় ছেলে পছন্দ করছে, এটা আইরিশ বাটার। এটা
আইরিশ বাটার বলে, অর্থাৎ আইরিশ থেকে বাটারটা তৈরি করছে। এটা কি কোম্পানির নেম নাকি আমরা জানি না, যাক তার পছন্দ আমরা নিয়ে আসলাম। এটা অলিভ অয়েল। আর দেখতে পাচ্ছেন কোকোনাট ড্রিঙ্কস, অর্থাৎ ডাবের পানি। এই ডাবের পানিটা আজকে সেলে পেয়েছি, তাই আমি একসাথে 5-6টা বক্স কিনে নিয়ে এসেছি। এর কারণ হচ্ছে, দেখুন বন্ধুরা, আমরা তো আর দেশে না যে, যেহেতু নোয়াখালী নারিকেল সুপারির জন্য বিখ্যাত, এখানে ডাবের পানি পাওয়া যায় সুস্বাদু। আমরা তো পাচ্ছি না, এখানে আমি, ছেলে, মেয়ে, বউ সবাই পছন্দ করে, তাই এই ডাবের পানিটা নিয়ে আসলাম। এবং এই ডাবের পানিটা সত্যি অনেক মজা। আর এখানে যেটা দেখছেন সেরাবি একটা ক্রিম, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। এটার উপকারিতা আপনাদেরকে জানাবো। আর এটা হচ্ছে মাজরোলা চিজ, এটার সাথে ইস্ট, অর্থাৎ ইস্ট দিয়ে আমরা একটা ডোল তৈরি করব। এরপরে ডোলের উপরে দিয়ে টমেটো পেস্ট, তারপর চিজ দিয়ে আমরা পিজা বানাবো, হোমমেড পিজা, যেটা বাচ্চারা খুব পছন্দ করে। বাচ্চারা খেলে তাদের ভালো লাগে হোমমেড, অর্থাৎ বাজারের সাথে হোমমেডটা অনেক উপকারী। আর এটা হচ্ছে রোজমেরি একটা পাতা, এটা চায়ের সাথে খাওয়া যায়, একটা সুন্দর ফ্লেভার আসে, আমার ছেলের পছন্দ। তো আমরা এটা নিয়ে এসেছি ওয়ালমার্ট থেকে। এখানে আরও অনেক ছিল, তারপরে আমরা বললাম যে বাবা একটাই নাও, দেখি আমরা এটা ঘরের ভিতরে এটাকে আমরা যত্ন করতে পারি কিনা। তো বন্ধুরা, এই হলো আজকের আমাদের বাজার। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে আমাকে সাপোর্ট দিবেন। আর বাজারের শেষে আমার কি বলবো, জীবন সঙ্গিনী অর্থাৎ জান্নাত, সে আমাদেরকে এয়ার ফ্রায়ারের মাধ্যমে ফ্রাই করে সাথে টমেটো কেচাপ দিল। বাইরে থেকে ঠান্ডায় গরম গরম এই ফ্রেঞ্চ ফ্রাই